এই রকম ক্যাকটাস টয়গুলো যদি খারাপ হয়ে যায়, যেমন ধরুন চালু হচ্ছে না বা ড্যান্সিং করছে সাউন্ড হচ্ছে না, অথবা সাউন্ড হচ্ছে ড্যান্সিং করছে না, তো এই রকম নানা সমস্যার কিভাবে সহজেই সমাধান করতে হয় সেটাই এই ভিডিওতে দেখাবো। এখন পুতুলটিকে খোলার জন্য এই নিচ বরাবর এখানে একটি সাদা রঙের টাই দিয়ে কাপড়টিকে বাঁধা থাকে। প্রথমে এই কাপড়টিকে খোলার জন্য আগে এই টাইটিকে, সাদা রঙের টাইটি কেটে নিতে হবে। এবার আস্তে আস্তে এটাকে উপরের দিকে টেনে তুললেই এর ভেতরের প্লাস্টিকের কভারটি বেরিয়ে আসবে। এবার এটাকে খোলার জন্য এর ভেতরের যে স্ক্রুগুলো রয়েছে, এই স্ক্রুগুলোকে লুজ করে এটাকে খুলতে হবে। ঠিক এইভাবে খুলে নেওয়ার পর এর পেছনের অংশটি আস্তে আস্তে টেনে বের করতে হবে। এবারে যে বিষয়টি তোমাদের দেখাবো, এই ধরনের টকিং ক্যাকটাসগুলোতে যদি সাউন্ড না থাকে বা নো সাউন্ড প্রবলেম দেখা দেয়, তাহলে এই যে স্পিকারটি দেখতে পাচ্ছ, এই স্পিকারটি ভালো আছে কিনা আগে চেক করে নিতে হবে। এবং আরও দেখতে হবে এই বোর্ডটির সঙ্গে স্পিকারের লাইন দুটি কানেকশান ঠিকঠাক আছে কিনা। কোথাও যদি কানেকশান ছিঁড়ে যায় বা স্পিকারটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পুতুলগুলোতে নো সাউন্ড প্রবলেম দেখা দেয়। সেক্ষেত্রে নতুন স্পিকার চেঞ্জ করতে হবে, অথবা কানেকশান ছিঁড়ে গেলে সেটাকে পুনরায় সোল্ডারিং করে দিলে আবার এটাতে সাউন্ড পাওয়া যাবে। এবার যেটা বলবো, এই ধরনের ক্যাকটাসগুলো যদি ড্যান্সিং সমস্যা হয় বা ড্যান্স না করে কিন্তু সাউন্ড আছে, সেক্ষেত্রে প্রথমে এখানে মোটরের সঙ্গে যে বেল্টটি বা ফিতাটি লাগানো রয়েছে, এই ফিতাটি খুলে গেছে কিনা বা ছিঁড়ে গেছে কিনা লক্ষ্য করতে হবে। অনেক সময় এর ভেতরের যে গিয়ার সিস্টেমটি রয়েছে, সেই গিয়ার সিস্টেমটি যদি ভেতরে প্রবলেম হয় বা জাম হয়ে যায়, সেক্ষেত্রেও মোটরটি ঘুরে না এবং এটা ড্যান্সিং করে না। আবার কোনো কারণে এই মোটরটি যদি পুড়ে যায়, সেক্ষেত্রেও ড্যান্সিং সমস্যা হতে পারে। তখন নতুন একটি 3 ভোল্টের মোটর এখানে লাগিয়ে নিলে আবার পুতুলটি আগের মতো ড্যান্স করবে। এবার এর মেন বিষয়টি তোমাদের সামনে তুলে ধরব। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত পুতুলগুলোতে যে ব্যাটারিটি দেওয়া থাকে, এই ব্যাটারিটি কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে এই পুতুলগুলো সহজে চালু হয় না বা কাজ করে না। সেক্ষেত্রে তোমাদের দেখতে হবে এই ব্যাটারিটি ভালো আছে কিনা আগে চেক করে নিতে হবে, অথবা ব্যাটারির লাইন দুটো বোর্ডটির সঙ্গে ঠিকঠাক কানেকশান রয়েছে কিনা সেটা আগে চেক করে নিতে হবে। এবং এই ব্যাটারিটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের ব্যাটারি মার্কেট থেকে যদি তোমরা পাও, একটা নতুন ব্যাটারি লাগিয়ে নেবে, অথবা এই ধরনের ব্যাটারি না পেলে তার বিকল্প হিসেবে এই রকম 3.7 ভোল্টের ছোট্ট লিথিয়াম ব্যাটারিগুলোও এটার সঙ্গে লাগিয়ে দিলে ক্যাকটাসটি চালু হয়ে যাবে। তবে এক্ষেত্রে এই ধরনের বড় ব্যাটারিগুলি কিন্তু এখানে চলবে না, এটা এখানে সেট করা যাবে না। তার জন্য এই রকম ছোট ব্যাটারিগুলো নিলে এটাতে খুব সহজে ফিট করা যাবে। এই ভিডিওতে দেখানো এই স্টেপ বা পদ্ধতিগুলি তোমরা যদি ফলো করো, তাহলে যে কোনো টকিং ক্যাকটাস বা ড্যান্সিং ক্যাকটাসের যে কোনো ধরনের সমস্যা তোমরা খুব সহজেই নিজেরাই বাড়িতে ঠিক করে নিতে পারবে। তো আইডিয়াটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারো। এবার এই পুতুলটিকে ঠিক যেভাবে খোলা হয়েছিল, ঠিক একইভাবে এটাকে আবার ঠিকঠাকভাবে লাগিয়ে নিতে হবে। এবং লাগানোর সময় এর যে সিম্বলগুলি রয়েছে, এই সিম্বলের সোজা বোতামগুলোকে রাখতে হবে, এবং এটাকে আবার একটি টাই দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে, অথবা চিট দিয়ে এর নিচের অংশটাকে টাইট করে এটাকে ইউজ করতে পারবে।